বাচ্চার বুকে কফ জমলেই কি করবেন? চেষ্টা করবেন বাচ্চাকে সবসময় একটু উঁচু বালিশে শোয়াতে, বিশেষ করে যখন বুকে কফ থাকবে বা নাকে সর্দি থাকবে, তখন বাচ্চা শ্বাস নিতে আরাম পাবে। এছাড়া ডক্টরের পরামর্শ অনুযায়ী নাকে ড্রপ দিবেন, কতটুকু দিবেন, কিভাবে দিবেন এবং দিবেন কিনা সম্পূর্ণ বিষয়টা ডক্টরের পরামর্শ অনুযায়ী করবেন। এছাড়া বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে থাকে, ব্রেস্ট ফিড করাবেন, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর যদি ফর্মুলা মিল্ক খেয়ে থাকে, তাহলে বাচ্চাকে চেষ্টা করবেন সবসময় একটু ওয়ার্ম করে বাচ্চাকে খাওয়াতে। এবং ছোট বড় আরও অনেক ইনফরমেশন পেতে জেসমিনস বেবি কেয়ার টোকিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।